গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। চলে আসলাম তোমাদের সামনে একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে, নোজ চ্যালেঞ্জ ভিডিও। তোমরা আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখবে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে করব, এই যে দেখতে পাচ্ছ, পেপার থেকে টুকরো করে নিয়ে একটু রোল করে নিয়েছি, নিয়ে আর আমি হাঁচি দেবো। আমি একটু গুটিয়ে নিচ্ছি। হাঁচি তো দিলাম, 3টে হাঁচি দিলাম। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছো যে রিয়েল সর্দি বের করতে। আমি তো রিয়েল সর্দি বের করতে পারবোই না, আমি তো পারবোই না। আমি যেরকম এরকমভাবে ভিডিও করি, আমি এরকমই ভিডিও তোমাদেরকে দেখতে হবে। গলায় দড়ি দিয়ে ভিডিও করো। যেদিন আপোষ করতে শিখবে সেদিন দেখতে ভালোবাসা টিকে গেছে। তাই বলছি, মেয়ে, ফিরে যাও নিজের স্বামীর কাছে। ও তোমার নিজের সংসার। স্বামী আমার হলে তবে তো সংসার আমার হবে মণিমা। যে স্বামী আমাকে বিশ্বাসই করে না, সম্মানটুকু দিতে পারে না, তার কাছে আমি ফিরে যাই কি করে বলুন তো? থ্যাংক ইউ বন্ধুরা, আর পাচ্ছি না, রাগ শুশুর করছে। এইটুকুই আজকে। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করবে আর লাইক করে দেবে, ঠিক আছে? টাটা, আবার চলে আসবো নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। থ্যাংক ইউ।